আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভাইরা, ইটস মি রেহান ভাইয়া অ্যান্ড ওয়েলকাম টু অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও অফ রেহান ভাইয়া। এটা আমাদের কক্সবাজার ট্যুরের লাস্ট ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। তো যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিবেন এবং ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো লেটস এনজয় দিস ভিডিও। তো ইনানি হিমছড়ি পাটুয়ারটেক টিভি সব মারার পরে আমরা এখন রওনা দিয়ে দিলাম রেডিয়েন্ট অ্যাকোয়ারিয়ামের উদ্দেশ্যে। সো দিস ওয়াজ ভেরি ফার্স্ট টাইম আমি রেডিয়েন্ট অ্যাকোয়ারিয়ামে যাবো। তো আমরা এখন হোটেল থেকে রেডি হয়ে বের হয়ে পড়লাম সবাই। এখন আমরা বাসের পিকআপের সাথে আমি আমার সাথে তো নীল অরুণ ভাই সেই সো এখন আমরা যাচ্ছি। চলেন আপনাদেরকে নিয়ে যাই, দেখা যাক কেমন দেখতে। কক্সবাজার রেলওয়ে স্টেশন, যেটা ঢাকার সাথে রেল যোগাযোগ বৃদ্ধি করবে কক্সবাজারে, এবং যারা ভ্রমণ পিপাসু আসেন তাদের যাওয়া আসার পথ আরো ইজি হয়ে যাবে। তো আমরা সেই বাংলাদেশের ঝিনুকের আকৃতিতে আঁকা যে বানানো রেল স্টেশন সেটা এখন দেখতে যাবো অ্যাকোয়ারিয়ামের পরে। তো হোপফুলি আপনারাও মজা পাবেন। স্টে কানেক্টেড উইথ রেহান ভাইয়া। ফাইনালি আমরা চলে আসলাম আমাদের আজকের ট্যুরের ফার্স্ট ডেস্টিনেশন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড কক্সবাজার। অনেকে রেডিয়েন্ট অ্যাকোয়ারিয়াম হিসেবেই চেনে। তো চলেন ভিতরের দিকে যাওয়া যাক। বাইরের থেকে কিন্তু ভিউটা অনেক সুন্দর। তো ঢুকে পড়ে ভিতরে একটা ঝর্ণা মতো যে একটা অ্যাকোয়ারিয়ামের ফিল পাওয়া যাচ্ছে। দিস ফর দ্য ভেরি ফার্স্ট টাইম আমি আসলাম, এবং আজকে আমাদের টিম মেম্বার যারা আসছে তারা সবাই প্রথমবার আসছে। তো আমরা ঢুকার পরেই প্রথম যে মাছটা দেখতে পাচ্ছি অ্যাকোয়ারিয়ামের মধ্যে, এটার নাম হচ্ছে ভয়ঙ্কর পিরানহা মাছ। এটা নাকি মানুষ খেয়ে ফেলে। এখানে অনেকগুলো পিরানহা মাছ একসাথে দেখা যাচ্ছে। আপনারা কেউ কি এর আগে পিরানহা মাছ দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই অ্যাকোয়ারিয়ামে আপনারা কেউ আসছেন কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। তো চলেন আর বেশি কথা না বাড়িয়ে ভিতরের দিকে যাওয়া যাক। তো একটু সামনের দিকে এসে আমরা দেখতে পেলাম একটা ওপেন অ্যাকোরিয়াম। এখানে অনেকগুলো মাছ এবং একটা আঙ্কেল একটা ফিডার নিয়ে দাঁড়ায় আছে। তো এখানে আসলে জেনারেলি মাছকে ফিডার খাওয়ানো হয়, পার পিস ফিডার 20 টাকা করে নেয় ওরা। তো আমি আর রিশান ট্রাই করে দেখলাম যে কেমনে মাছ খায়। তো দেখতেই পাচ্তেছেন আপনারা, একদম ফিডার দেওয়ার সাথে সাথে সব মাছ ভিড় করে ফেলছে, সব এক জায়গায় চলে আসছে। তো আমি ভাবছিলাম রিশান ভয় পাবে, বাট ও ভয় পায় নাই। ও দেখি মাছকে ফিডার খাওয়াচ্ছে। তো দেখতেছেন ভালোই মজা লাগতেছে। তো এখান থেকে ওর ঠিক অপোজিট সাইডে দেখতে পাচ্ছি পাঙাশ মাছ, সামুদ্রিক পাঙ্গাস। আমার লাইফে দেখা সব থেকে বড় পাঙ্গাস। আই থিঙ্ক এই মাছটা মিনিমাম 2.5 থেকে 3 মণ হবে। তো আসলে এটা মানে গ্লাসের বাইরে থেকে বোঝা যাচ্ছে না। পাশে একটা সিঁড়ি আছে, সিঁড়িদের উপর থেকে মানে পানির থেকে দেখলে বোঝা যাচ্ছে যে কত বড়। গ্লাস দিয়ে মনে হচ্ছে ছোট, বাট আসলে অনেক বড়, মানে একটা মানুষের সমান লম্বা হবে। তো এত বড় পাঙ্গাস আমি এর আগে কখনোই দেখি নাই। বাট আই থিঙ্ক এই মাছটা খাইতে কিন্তু অনেক টেস্টি হবে। আপনারা কি বলেন? এই রেডিয়েন্ট ওয়াটার ফিশ ওয়ার্ল্ড অ্যাকোয়ারিয়ামের ভিতরে সামুদ্রিক তলদেশের বিভিন্ন বৈচিত্র্যময় মাছের দেখা আপনি পাবেন। এখানে হাঙর, কচ্ছপ থেকে শুরু করে বিভিন্ন মানে ধরনের মাছ আছে। তো চলেন আর বেশি কথা না বাড়াই আমরা ভিতরের দিকে যাইতে থাকি। তো আমরা ঘুরতে ঘুরতে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড ওয়াটার অ্যাকোয়ারিয়ামের 3 তলায় চলে আসলাম। এটা হচ্ছে একদম বের হওয়ার আগ মুহূর্তে আমরা পেয়ে গেলাম এখানে একটা ইউনিক জিনিস, ডাক্তার ফিশ ফুড থেরাপি। এখানে এক ধরনের মাছ আছে, ছোটো ছোটো বাচ্চা মাছ। তো
তো এই মাছগুলো পানির মধ্যে থাকে এবং এই পাটা ভিজায় রাখলে পার যে মরা চামড়া ময়লা এগুলো ওই মাছগুলো নাকি খেয়ে ফেলে। তো আসলে ব্যাপারটা খুবই ইউনিক লাগলো, তাই আমরা যে ট্রাই করতে চলে গেলাম। এখানে পার পারসন 100 টাকা করে এরা চার্জ করে। তো ফার্স্ট টাইম ইউনিক জিনিস আমরাও ট্রাই করতেছি। আমি এহসান ভাই নীল তো সব আমরা পা ঢুকাই দিচ্ছি এর মধ্যে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ফার্স্ট টাইম যখন পাটা ঢুকাবেন মাছগুলো যখন প্রথমবার এসে কামড় দিবে, মানে একদম ছোটো ছোটো পিঁপড়ার মতো কামড় এবং এত সুড়সুড়ি লাগে, মানে যাদের একটু এক্সেসিভ সুড়সুড়ি তারা আসলে এখানে কন্ট্রোল করতে পারবেন না, এত পরিমাণে সুড়সুড়ি দেয়। তো আপনারা দেখতে পাচ্তেছেন প্রথম 5-10 মিনিট একটু প্রবলেম হয়, বাট পরে আস্তে আস্তে ভালোই লাগে এবং থেরাপিটা আসলেই কাজ করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত বাচ্চা বাচ্চা মাছ, পানি অলরেডি একটু ময়লা হয়ে গেছে, কজ এর আগে অনেকে এসে পা ভিজাইছে। ওরা নাকি প্রত্যেকবারই চেঞ্জ করে, বাট আমাদের বার চেঞ্জ করে নাই। তো দেখেন আমাদের পায়ে মাছগুলা ঠোকায় ঠোকায় খাচ্ছে এবং আপনার যদি কোথাও মরা চামড়া থাকে আপনি নিজে বুঝতে পারবেন যে ওরা ছিঁড়ে খাচ্ছে ওইটা। নীল তো একদম সুড়সুড়ি কাতুকুতু অবস্থা খারাপ। দেখেন এহসান ভাই তো কন্ট্রোল করে ফেলছে, বাট নীল কন্ট্রোল করতে পারতেছে না। তো দেখেন কি অবস্থা। আর এদিকে আমাদের সামনে অনেক দর্শক জড়ো হয়ে গেছিলো, তারা সবাই দেখতেছে আমাদের কাণ্ড কারখানা দেখতেছেন। এই যে এনারা সবাই দেখতেছে শুনতেছে যে কেমন ফিলিংস লাগতেছে, কী অবস্থা। এদিকে এসাও পা ভিজাই দিছে। ও ফার্স্টে অনেক ভয় পাচ্ছিল, পরে আমাদের দেখে ও আর কি একটু সাহস পাইছে, তাই ও দিয়ে দিছে। তো আপনারাও যারা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড ওয়াটার অ্যাকোয়ারিয়ামে আসবেন তারা আপনারা এসেও ট্রাই করতে পারেন, এটা আসলেই মজার। তো আমার বেশ ভালোই লাগতেছিলো, বাট প্রবলেম হচ্ছে আমার পার পিছন সাইড এক জায়গায় কেটে গেছিলো। তো কাটা জায়গায় ওই মাছগুলো বারবার কামড় দিচ্ছিলো এবং ওখানে জ্বলে যাচ্ছিলো। আর এখানে আমরা সবাই ফিল নিচ্ছি। তো আমাদের অ্যাকোরিয়াম থেকে প্রায় বের হওয়ার মুহূর্ত, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। অ্যান্ড বের হয়ে আমরা যাব আরও একটা এক্সাইটমেন্ট প্লেস, সেটা হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন, যেটা লাস্ট কিছুদিন আগে উদ্বোধন হয়েছে আপনারা জানেন। তো আমরা এটা গেছিলাম উদ্বোধনের আগে যখন আন্ডার কনস্ট্রাকশন ছিল। তো চলেন আর বেশি কথা না বাড়ায় সামনের দিকে যাওয়া যাক। তো দিস ফর দ্য ভেরি ফার্স্ট টাইম আমরা আজকে আপনাদেরকে দেখাবো কক্সবাজার রেলওয়ে স্টেশন। আমরা মানে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে ঘুরে চলে আসলাম এই যে কক্সবাজার রেলওয়ে স্টেশন, পুরো ঝিনুকের আদলে করা। তো আপনারা দেখেন আমরা চলে আসলাম কক্সবাজার রেলওয়ে স্টেশন, আপনাদের দেখাই আপনারা ভালো দেখাইতে পারতাম। সো এই হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন, যেটা এখনও আন্ডার কনস্ট্রাকশন আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অ্যান্ড ইনশাল্লাহ খুব দ্রুত এই রেলওয়ে স্টেশন উদ্বোধনের পরে যখন ট্রেন রানিং হয়ে যাবে, শুধু কক্সবাজার রেলওয়ে স্টেশন নিয়ে একটা ব্লগ আপনারা পাবেন, যেখানে এই স্টেশনের পুরো ইন ডিটেলস আপনাদেরকে দেখানো হবে। এবং আসলেই অনেক অত্যাধুনিক প্রযুক্তিতে বানানো হচ্ছে এই রেলওয়ে স্টেশন, পুরোটা সেন্ট্রাল এসি করা এবং এসকেলেটার আছে, সব মিলায়ে পুরো হাই ক্লাস। তো আপনারা এখানে যাবেন অবশ্যই। তো এই ছিল কক্সবাজার ট্যুরের লাস্ট ভ্লগ। হোপফুলি দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্লগ নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টিম রেহান ভাইয়ের সাথে থাকবেন এবং বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। আর যারা এখনও আমার পেজটা ফলো দেননি প্লিজ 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 কাইন্ডলি আমার পেজটা ফলো দিয়ে দেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন ভিডিওটা, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো সমুদ্র পাড় দিয়ে এই ভ্লগ আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।